থ্যাংক ইউ ফর ওয়াচিং নেটওয়ার্ক স্কুল বিডি। আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে ডিএসসিপি সার্ভার ইনস্টল করা যায়। সো সার্ভার 2012-এ লগ ইন করার পরে দেন অ্যাড রোলস অ্যান্ড ফিচার্স, দেন নেক্সট role based feature based installation, next select a server from the server pool, next সো এখানে এসে দেখেন এই যে ডিএসসিপি সার্ভার, জাস্ট টিক দিয়ে দিন, অ্যাড অল ফিচার্স, নেক্সট নেক্সট ডিএসসিপি সার্ভার, নেক্সট কনফার্মেশন আপনি কি ইনস্টল করছেন। যদি রিস্টার্ট দরকার হয় আপনার মেশিনের, সে অটোমেটিক্যালি রিস্টার্ট নিয়ে নেবে। জাস্ট টিক দিয়ে দিচ্ছি, ইয়েস, ইনস্টল। ইনস্টলেশন প্রসেস ডান। খুবই ইজিভাবে ইনস্টল করা যায়, বাট এগুলো আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের রোল ইনস্টল করা ডান। সো ক্লোজ করে দিচ্ছি এটাকে। এখন এই যে ডিএসসিপি সার্ভার চলে আসছে, জাস্ট এখন কি করব, এটাকে প্রমোট করব। প্রমোট করার জন্য জাস্ট এই ফ্ল্যাগে ক্লিক করুন, কমপ্লিট ডিএসসিপি সার্ভার কনফিগারেশনস, ওকে। জাস্ট ডিসক্রিপশন এটা কি কি ডিএসসিপি সার্ভার অ্যাডমিনিস্ট্রেশন, ডিএসসিপি ইউজার্স। সো নেক্সট use the following users credentials, okay. Security groups done, close. So আমাদের ডান, আমাদের কাজ কমপ্লিটলি ডান। আমাদের ডিএসসিপি সার্ভার ইনস্টল হয়ে গিয়েছে। জাস্ট এখন জাস্ট ক্লিক করে আমরা এখন তারপর দেন যে কাজগুলো আছে এবং কমপ্লিটলি আমরা ইনস্টল করেছি। এরপর নেক্সট ভিডিওতে আমরা দেখব যে কীভাবে আইপি সাবনেটিং এবং কীভাবে সাবনেট বা রোল ইনস্টল করে দেন সাবনেটগুলো কীভাবে আমরা সাজাবো, সাবনেটগুলো কীভাবে দিব একটা অফিস সেলস ডিপার্টমেন্টের জন্য বা মার্কেটিং ডিপার্টমেন্টের জন্য বা সার্ভিস ডিপার্টমেন্টের জন্য কীভাবে আমরা আইপি সেট করতে পারি। এই ভিডিওগুলো এইগুলো আপনারা পাবেন। সো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। উইন্ডোজ সার্ভারের যে সকল আপনাদের যদি কোনো প্রবলেম থাকে, ট্রাবল শুট থাকে, আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমরা খুব দ্রুত আপনাদেরকে সলিউশনটা দিয়ে দেবো। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং নেটওয়ার্ক স্কুল বিডি।